তুমি জানো, আজ হঠাৎ করে আমার বুকটা যেন কেমন ফাঁকা লাগছে। কারণ তুমি আজ আর আমার গল্পে নেই। তুমি আজ অন্য কারো গল্পে হাসছো। আমি জানতাম তুমি একদিন চলে যাবে, কিন্তু জানতাম না তুমি চলে গিয়ে অন্য কারোর জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায় হয়ে উঠবে। আজ তোমার নামটা শুনে বুক কাঁপে না। আজ তোমার নামটা শুনে শুধু একটা নিঃশব্দ শূন্যতা পড়ে যায় ভেতরে। তুমি জানো সবচেয়ে কষ্টের ব্যাপারটা কি? তুমি বদলাওনি, শুধু আমি আর তোমার প্রয়োজন নেই। আজ তুমি অন্য কারোর কাঁধে মাথা রাখো, আর আমি এখনো সে জায়গাটার দিকে তাকিয়ে থাকি যেখানে একদিন তুমি ছিলে। তুমি আজ অন্য কারোর গল্পে, আর আমি আমি এখনো তোমার শেষ অসমাপ্ত লাইনে আটকে আছি। তুমি জানো সবচেয়ে ভয়ঙ্কর কষ্টটা কান্না নয়, ভয়ঙ্কর হলো সেই মুহূর্তটা যখন চোখ ভিজে আসে কিন্তু চোখের জল বের হতে ভুলে যায়। আমি প্রতিদিন নিজেকে বোঝাই, ঠিক আছে, তুমি ভালো থাকলেই হলো, কিন্তু রাতে ঘুমাতে গেলে এই ভালো থাকাটাই গলার ভেতর কাঁটার মতো বিঁধে যায়। তুমি কি জানো তোমাকে ভুলে যাওয়ার সবচেয়ে কঠিন সময়টা কখন? যখন সারাদিন তোমাকে মনে পড়ে না, আর রাতে হঠাৎ করে তুমি পুরো বুকটা দখল করে বসো। আজও কিছু গান শুনলে আমি অস্বাভাবিক থাকার অভিনয় করি, কারণ মানুষ জানলে হাসবে একটা গান কিভাবে একজন মানুষকে ভেঙে দিতে পারে। তুমি হয়তো জানো না, তোমার দেওয়া ছোট ছোট কথা আজও আমার ভেতরে বেঁচে আছে, কিন্তু তুমি নেই। এই যে নেই শব্দটা, এটাই আমাকে প্রতিদিন নতুন করে কবর দেয়। আমি আর অভিযোগ করি না, কারণ অভিযোগ করার মানুষটাও এখন অন্য কারোর। আজকাল আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে জিজ্ঞেস করি, আমি কি সত্যি এতটা কম ছিলাম যে তুমি অন্য গল্প খুঁজে নিলে? তুমি যখন অন্য কারোর সঙ্গে হাসো, আমি তখন শিখে যাই কিভাবে নিঃশব্দে নিঃশ্বাস নিতে হয়, যাতে কষ্টের শব্দ কেউ শুনতে না পায়। আমি কাউকে দোষ দিই না, কারণ ভালোবাসা তো জোর করে আটকে রাখা যায় না। তবু প্রশ্নটা থেকেই যায়, আমি ঠিক কোন জায়গায় তোমার কাছে অপর্যাপ্ত হয়ে গেলাম? তুমি জানো কিছু মানুষ চলে যায়, কিন্তু তাদের রেখে যাওয়া শূন্যতা চলে যেতে জানে না। আর আমি আমি সেই শূন্যতার মধ্যেই প্রতিদিন তোমাকে খুঁজি। তুমি জানো, এক সময় তোমার সাথে কথা না বললে দিনটা অসম্পূর্ণ লাগতো, আর এখন কথা বলার অধিকারটাই নেই আমার। আমি মাঝে মাঝে ভয় পাই যদি হঠাৎ একদিন তোমার মুখটা আর মনে না পড়ে, কারণ তখন বুঝে যাব তুমি শুধু আমাকে ছেড়ে যাওনি, আমাকেও আমার কাছ থেকে নিয়ে গেছো। তুমি আজ অন্য কারোর গল্পে, আর আমি এখনো সেই পুরনো পাতাগুলোতে বারবার ফিরে যাই, যেখানে তোমার হাসিটা আমার শেষ আশ্রয় ছিল। তুমি জানো আমি কি করি? নিজেকে ব্যস্ত রাখি, কারণ খালি থাকলেই তুমি আমার ভেতরে শব্দ করতে শুরু করো। রাতে যখন চারপাশ নিঃশব্দ হয়ে যায়, তখন বুঝতে পারি কতটা একা হলে একজন মানুষ নিজের নিঃশ্বাসের শব্দে ভয় পেতে পারে। তুমি কি জানো, আমি আর স্বপ্ন দেখি না, কারণ স্বপ্ন মানেই তোমাকে আবার ফিরে পাওয়া, আর ঘুম ভাঙলেই নিজেকে আবার হারানো। কিছু স্মৃতি আছে যেগুলো মনে পড়লে চোখে জল আসে না, বুকটা শুধু ধীরে ধীরে ভেঙে যেতে থাকে। আমি আজকাল মানুষের ভিড়েও নিজেকে খুঁজে পাই না, কারণ আমার অর্ধেকটা তোমার সাথেই চলে গেছে। তুমি যখন অন্য কারোর নাম ধরে ডাকো, আমি তখন নিজের নামটা আর চিনতে পারি না। এই পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর বিষয়টা কি জানো? একজন মানুষ বেঁচে থেকেও শুধু স্মৃতি হয়ে যায়, আর তুমি আমার জীবনে ঠিক তাই হয়ে গেছো। তুমি জানো আমি এখন আর কাউকে বলি না আমার খারাপ লাগছে, কারণ সবাই জানতে চায় কারণ, আর আমার সব কারণের নাম একটাই, সেটা হলো তুমি। একসময় তোমার একটা মেসেজ আমাকে বাঁচিয়ে দিত, আর এখন তোমার নীরবতায় আমাকে প্রতিদিন মেরে ফেলে। আমি আজও কিছু জায়গায় এড়িয়ে চলি, কারণ সেখানে গেলে তোমার অনুপস্থিতিটা খুব বেশি উপস্থিত হয়ে পড়ে। তুমি কি জানো, আমি আজকাল হাসি,
কিন্তু সেই হাসির ভেতরে একটা ক্লান্ত মানুষ চুপচাপ বসে থাকে। আমি আর কেন প্রশ্ন করি না, কারণ উত্তরটা জানি। সবাই সবসময় সব কারোর হয় না। তবু মনটা বোঝে না। মনটা এখনো ভাবে হয়তো আজ না হোক কোনো একদিন তুমি ফিরে তাকাবে। আমি নিজেকে হাজারবার বলেছি ও আর তোমার না, কিন্তু হৃদয়টা এখনো তোমাকে নিজের বলে ডাকে। রাতে ঘুম আসে না, কারণ চোখ বন্ধ করলেই তুমি খুব কাছে এসে পড়ো, আর চোখ খুললেই তুমি আবার হারিয়ে যাও। তুমি জানো ভালোবাসার সবচেয়ে ভয়ঙ্কর দিকটা কি? এটা শেষ হয়ে গেলেও ভেতরে ভেতরে চালু থাকে। আমি আজও সাবধানে থাকি যেন ভুল করে তোমার নামটা উচ্চারণ না হয়ে যায়, কারণ কিছু নাম ডাকার জন্য না, শুধু ভেঙে যাওয়ার জন্য। আর তুমি ঠিক তেমনই একটা নাম। তুমি জানো কিছু মানুষ চলে যাওয়ার পর ঘর ফাঁকা লাগে না, লাগে বুকটা, হ্যাঁ, যেন ভেতরে আর কিছুই রাখা নেই। আমি আজকাল দরজা বন্ধ করি ধীরে, কারণ হঠাৎ কোনো শব্দে তোমার নামটা ভেঙে পড়ে যেতে পারে। তুমি কি বুঝতে পারো কি ভয়ঙ্কর সেই মুহূর্তটা, যখন কাউকে বলতে ইচ্ছে করে আমি ঠিক নেই, কিন্তু বলার মানুষটাই আর নেই। আমি নিজের সাথে কথা বলি এখন, কারণ নিজের কণ্ঠ ছাড়া আর কোনো কণ্ঠে আমি নিরাপদ বোধ করি না। তুমি যখন অন্য কারোর গল্পে নতুন করে শুরু করছো, আমি তখন পুরনো স্মৃতিগুলোকে শেষবারের মতো জড়িয়ে ধরার চেষ্টা করি। কিছু রাত আছে যেখানে আমি ঘুমাই না, শুধু শুয়ে থাকি আর ভাবি তুমি কি কখনো আমার মতো করে আমাকে মিস করো। আমি জানি এই প্রশ্নের কোনো উত্তর নেই, তবু প্রশ্নটা প্রতিদিন নতুন করে জন্ম নেয়। তুমি জানো আমি আজকাল আয়নায় তাকাতে ভয় পাই, কারণ সেখানে এমন একজনকে দেখি যে খুব চেষ্টা করছে ভেঙে না পড়ার। আমি আর স্বপ্নে তোমাকে ডাকি না, কারণ জেগে উঠে তোমাকে না পাওয়ার কষ্টটা আর সহ্য হয় না। তুমি একসময় বলেছিলে আমি আছি, আজ সেই বাক্যটা আমার জীবনের সবচেয়ে বড় মিথ্যে। আমি এখন বুঝি কিছু মানুষ ভালোবাসা দেয় না, তারা শুধু অভ্যাস হয়ে যায়। আর অভ্যাস ভাঙার কষ্ট ভালোবাসার চেয়েও গভীর। তুমি যখন অন্য কারোর ভবিষ্যৎ নিয়ে ভাবো, আমি তখন নিজের অতীতের ভেতর হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাই। আমি কাউকে বলি না কতটা ভেঙে পড়েছি, কারণ মানুষ ভাঙা জিনিস দেখতে পছন্দ করে না। আর আমি এখন শুধু একটা না বলা গল্প, যার শেষটা তোমার হাতেই ছিল। তুমি জানো এক সময় আমি ভাবতাম সময় সব ঠিক করে দেয়। আজ বুঝি সময় শুধু মানুষকে কষ্টের সাথে মানিয়ে নিতে শেখায়। আমি আর অপেক্ষা করি না, কারণ অপেক্ষা মানেই আশা বাঁচিয়ে রাখা, আর আশা বাঁচলে এই কষ্টটা আরও গভীর হয়। তুমি আজ অন্য কারোর গল্পে, আর আমি এখনো একটা প্রশ্ন হয়ে পড়ে আছি, যার কোনো উত্তর কেউ দেয় না। আমি আর তোমার ছবি দেখি না, কারণ হাসিটা আগের মতোই আছে, শুধু আমি নেই। তুমি কি জানো ভালোবাসা শেষ হলে মানুষ কাঁদে না, মানুষ চুপ করে যায়, আর সেই চুপ করে যাওয়াটাই সবচেয়ে বেশি শব্দ করে। আমি আজও কাউকে জড়িয়ে ধরলে মনে হয় এই বুকটা তোমাকে চিনে ফেলবে। তুমি হয়তো এখনো সুখী, হয়তো সত্যিই ভালো আছো, আর আমি শুধু অভ্যাসের মতো বেঁচে আছি এখন। তুমি চলে যাওয়ার পর আমি আর কিছুই চাইনি, শুধু একটু হালকা বুক আর রাতে একটু ঘুম। কিন্তু তুমি সব নিয়ে গেছো, ভরসা, স্বপ্ন আর নিজেকে বিশ্বাস করার ক্ষমতাটুকু। আজ বুঝি সবাই সব ভালোবাসার যোগ্য হয় না, কিছু মানুষ শুধু হারানোর জন্য আসে। আর তুমি আমার জীবনে ঠিক তেমনই একজন। শেষবারের মতো বলি, আমি আর তোমাকে ডাকবো না, কারণ তুমি এখন অন্য কারোর গল্প। আর আমি এখন এই একটা লাইনের ভেতরেই ভেঙে পড়ে আছি। তুমি চলে যাওনি, তুমি আমাকে ভেতর থেকে খালি করে দিয়ে গেছো।